এটা কি ভাই, এটা কি? আজকে 1 টাকা তেল চাইবো। আজকে কত টাকা তেল দিবা? দেখো এই সত্যি খুব মেঘ করেছে, জানি না ভগবান বৃষ্টি চলে আসবে ওটা। হে গাইস, ওয়েলকাম ব্যাক মাই ইউটিউব চ্যানেল উত্তম মোটো ব্লগ। আই হোপ কি সবাই ভালো আছো, সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। আর আজকে এখন কটা বাজে, প্রায় 5টা বাজে, মানে বিকেল টাইম ঘুরতে যাচ্ছে একটা জায়গায়, মানে বেশ সুন্দর জায়গাটা। তো চলো তোমরাও দেখো জায়গাটা। তো অনেকে জিজ্ঞেস করা তুমি মাস্ক পরো না কেন, মাস্ক কোথায়? আসলে আমি সবসময় হেলমেট ইউজ করি, আর ভিড়ের জায়গায় একদম দাঁড়াই না, ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়াই। আর হেলমেট পরে পরে আমার চুলের অবস্থা গেছে একদম পুরো 12টা গেছে, ঠিক আছে? তোমরা যদি কেউ জানো যে চুলের ট্রিটমেন্ট কী করে করতে হয়, তো একটু আমাকে কমেন্টে জানাও। আমি চুলগুলোকে ঠিক করতে চাই, প্রচণ্ড খারাপ হয়ে যায় হেলমেট পরে থাকলে, কী বলবো, অসম্ভব খারাপ হয়ে যায়। তো চলো লেটস সি, শুরু করি আজকের ব্লগ। সো চলো। আর আসলে কি, মানে পাবলিকের সামনে ভিডিও রেকর্ড করা, মানে এখনও সেই ভয়টা আছে আমার মধ্যে, সেটা মানে আস্তে আস্তে কমছে, মানে আগের তুলনায় এখন অনেকটা কমেছে। আর অনেকটা সাহস হয়েছে নিজের প্রতি, যে মানে সেই ভয়টা লাগে না যে পাবলিকের সামনে গিয়ে ভিডিও করাটা, মানে অনেকটা আগের থেকে অনেকটা কমেছে। হালকা হালকা মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কি না। হয়তো যদি বৃষ্টি আসে তাহলে আমাদের ঘোরার প্ল্যানটা শেষ। তো চলো, আজকে আবার পাম্পে তেল নিতে হবে। আজকে রাজু, কানু, আজকে 1 টাকা তেল চাইবো। দেখি দেয় কিনা, কি হবে? চাইবো কি? চাইবো কি? চাইবো কি? চাইবো কি? পাম্পটা আজকেও ভিড় আছে, চাপ নেই। ভালো আছো? তোমার 10 টাকার তেলটা সবাই দেখেছে। আজকে কত টাকা তেল দিবা? তো যাই হোক, আজকে যখন বললাম ক টাকা তেল দিবা, তো বলে কি না, নাও না, ক টাকা নিবা। ও বিষয়টা হয়েছে কি, মানে এখনো প্রায় সূর্য ডুবেনি, কিন্তু মেঘ করেছে। মেঘের কারণে আমরা আমাদের যেখানে যাওয়ার প্ল্যান ছিল, আই থিঙ্ক সেখানে গিয়ে কি ভিউ আসবে সেরকম ঠিক বলতে পারছি না। তো আমরা এখন তরঙ্গপুরে, এই যে তরঙ্গপুর হাই স্কুল, এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়ে যেতে হবে। তো আমরা আমাদের সেই জায়গায় চলে এসেছি বলতে এই জায়গা, মানে সেই রাস্তাটা বেশ সুন্দর একটা জায়গা, আর এটাকেও তরঙ্গপুরেই বলে। তো আমরা এখানে একটু দাঁড়াই, কয়েকটা শট নিই, সিনেমেটিক শট, আর কয়েকটা ছবি তুলবো। তো যদি তোমরা আমাকে কেউ ইনস্টাগ্রামে ফলো করে না থাকো, আর যদি কেউ ইনস্টাগ্রামে ফলো করতে চাও, ছবি দেখতে চাও, তো যাও গিয়ে ইনস্টাগ্রামে ফলো করো। আমি এই ডিসপ্লে দেখো, এখানে আমার ইনস্টাগ্রাম আইডি দেখা যাবে। তো চলো দেখি একটু সিনেমেটিক শট। তো সেই জায়গা, মানে যেখানে আমরা এর আগে এসেছিলাম, রাজু আর আমি একটা বনু। তো জায়গাটা বেশ সুন্দর, কিন্তু যখন তোমার হচ্ছে যে যখন মানে সূর্য ডুববে, তো এই যে ফাঁকাটা দেখছো, এই ফাঁকাটার মধ্যে বেশ সুন্দর করে সূর্যটা আসে, মানে সত্যি তখন খুব সুন্দর লাগে। তো আমি ভাবছিলাম যে সেই ফিলটা হয়তো আজকেও পাবো, কিন্তু আজকে মেঘ করেছে, দেখতে পাচ্ছ তোমরা হয়তো ভিডিওতে, যখন মেঘ করেছে প্রচণ্ড হারে, বৃষ্টি বড় মেঘ ডাকছে। তো সেই কারণে আজকে সেই ভিউটা নেওয়া হলো না, একটা আফসোস। হালকা হালকা মন খারাপ হচ্ছে, কিন্তু আর মন খারাপ হলেও কিছু করার নেই, কারণ আবহাওয়া খারাপ আজকে। আর যখন বাইরে থেকে বেরোই, এতটা আবহাওয়া খারাপ ছিল না, মানে সব ঠিকঠাক ছিল, কিন্তু এখানে এসে আস্তে আস্তে প্রচণ্ড আবহাওয়া খারাপ হয়ে গেছে। তো যাই হোক, কিছু এমন শট দেখাবো, তাতেই ভালো লাগবে। তো চলো লেটস সি। শুধু একবার দেখো, এই সত্যি খুব মেঘ করেছে, জানি না ভগবান বৃষ্টি চলে আসবে হুটহাট করে। তো আমাদের এখানে বেশিক্ষণ থাকাটা উচিত হবে না। আচ্ছা কেন, কিছু বল। বল আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। ভালো থেকো, ভালো থাকো। দাঁড়া, স্টপ, এবার বল।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানি না, বাট সবাই ভালো থাকবা, সুখে থাকবা। অ্যান্ড আমাদের যে চ্যানেলটা আছে উত্তম মোটো ব্লগ, সেই চ্যানেলটাকে দেখবা অ্যান্ড সেটাকে লাইক। এটা কি ভাই? এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, বল বল, এবার বল, এবার না বল বল বল। শোন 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 না শোন না শোন, বল এবার বল। সেটা হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই যেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবা। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই আজকের মতো ব্লগটা এখানেই। সো বাই, টাটা, টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো